আসসালামু আলাইকুম। আমি বাদাম খাচ্ছিলাম। বাদামের থেকে খোসাই বেশি। একটু বাদাম নিয়ে আসছে 20 টাকা দিয়ে, সাথে লবণ, বিট লবণ, তাই দিয়ে খাচ্ছি। আগে আমরা 5 টাকার বাদাম, এখন 20 টাকা হয়ে গেছে। আগে 5 টাকা দিয়ে এতগুলি বাদাম দিত এই ছোট্ট প্যাকেটে, আর এখন 20 টাকার দেয়। আর 10 টাকার তো কথাই নেই, কয়েকটা দেয়। 5 টাকার তো বাদামই নাই। জিনিসপত্রের সব কিছুরই দাম, তো বাদামটা কম দাম থাকবে কেন? বাদামেরও বেশি দাম। বাদামে প্রচুর পরিমাণের আয়রন, ক্যালসিয়াম আছে। তো এই বাদাম